হ্যালো গাইস, আমাজন সম্পর্কে, আমাজন জঙ্গল সম্পর্কে আমাদের ভীষণ কৌতূহল, ভীষণ জানতে ইচ্ছে হয় যে আমরা আমাজন জঙ্গল সম্পর্কে কিছু জানি, অর্থাৎ কিছু জ্ঞান অর্জন করি। সবাইকার কৌতূহল। কিন্তু আমরা জানি অনেক কিছু আর জানি নাও অনেক কিছু। আমাজন জঙ্গল তো আমরা জানি পৃথিবীর ফুসফুস বলা হয়। এই জঙ্গল সম্পর্কে আজ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেটা তোমাদেরকে চমকে দিতে পারে। শুরু করি সেই প্রশ্ন উত্তর পর্বগুলো। আমাজন জঙ্গল কোন দেশে অবস্থিত? এরকম যদি প্রশ্ন তোমাদেরকে করা হয়, উত্তর কি দেবে? আমাজন জঙ্গল কোন নদীর মধ্যে অবস্থিত? আমাজন জঙ্গলের সাথে যে অবদান দিয়েছেন তিলকারে কবিগুরুটা কে তিনি? আমাজন জঙ্গলের উচ্চতা প্রায় কত মিটার? আমাজন জঙ্গলের সবচেয়ে বড় শহর কোনটি? আমাজন জঙ্গলের অনুমানিত জীববৈচিত্র্য কত প্রজাতি হবে? আমাজন জঙ্গল কি দ্বীপে ছড়িয়ে পড়ে? আমাজন জঙ্গল কি সমৃদ্ধ বন্যার জন্য পরিচিত? আমাজন জঙ্গলের মাটির ধরনটি কি? আমাজন জঙ্গলের সবচেয়ে বড় বৃক্ষ কোনটি হতে পারে? আমাজন জঙ্গলের কতগুলি বৃক্ষ আছে? আমাজন জঙ্গলের বৃক্ষগুলির মধ্যে সর্বাধিক প্রচুর ব্যাপারে পর্যায়ক্রমে কোনটি? দেখো, প্রতিটি প্রশ্নের উত্তর আমি তুলে ধরব। আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন প্রাণী? আমাজন জঙ্গলে যে প্রাণীগুলি খুবই বিপজ্জনক বিশিষ্ট তাদের নাম কি? খুবই কৌতূহলমূলক প্রশ্ন। আমাজন জঙ্গলে যে মাছগুলি খুবই বিখ্যাত তাদের নাম কি? আমাজন জঙ্গলে কতগুলি প্রজাতির প্রাণী আছে যারা খুবই বিপজ্জনক ও বিষাক্ত প্রজাতির? আমাজন জঙ্গলে কতগুলি প্রজাতির পরীক্ষা পাশ করেছে যা আমাদের আগে পাশ করেছে? পরবর্তী, আমাজন জঙ্গলের মাঝখানে কি প্রাণীগুলি উপস্থিতি কম? আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি প্রাণী কোনটি? আমাজন জঙ্গলে যে প্রাণীগুলি পরিবেশের রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের নাম কি? আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি চলমান প্রাণী কোনটি? আমাজন জঙ্গলে প্রাণীগুলির মধ্যে সর্বাধিক প্রাণীর সংখ্যা রয়েছে কোন শ্রেণীতে? আমাজন জঙ্গলে কোন প্রাণীর দ্বারা জঙ্গলের বাতাস পরিশোধ করা হয়? খুবই মজাদার প্রশ্ন। আমাজন জঙ্গলের মধ্যে কোন শ্রেণীর প্রাণীর সংখ্যা অতিরিক্ত অধিক রয়েছে? আমাজন জঙ্গলে বিভিন্ন ধরনের প্রাণীগুলি একসাথে থাকতে কেন? আমাজন জঙ্গলের মাধ্যমে কোন প্রক্রিয়া সাধারণত পৃথিবীর জলাবদ্ধতা নিয়ন্ত্রণ করে? আমাজন জঙ্গলের মধ্যে কোন প্রাণীর মাধ্যমে মাটির উপর লাইলিয়ে জলের স্তর বৃদ্ধি হয়? আমাজন জঙ্গলে কোন বৃক্ষগুলির মাধ্যমে মানবদের রোগ চিকিৎসা করা হয়? আমাজন জঙ্গলে কোন প্রাণীর মাধ্যমে ঔষধি গুণ ধারণ করা হয়? আমাজন জঙ্গলের প্রাণীগুলির কেন সংরক্ষিত হওয়া প্রয়োজন আছে? আমাজন জঙ্গলের প্রাণীগুলি কী ধরনের বিপদে আছে? আমাজন জঙ্গলে কোন প্রাণীর উপস্থিতির মাধ্যমে পরিবেশের সমস্ত প্রকৃতির স্থায়িত্ব রয়েছে? তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখো যে আমাজন জঙ্গল ব্রাজিলে অবস্থিত, তোমরা সকলে জানো। আমাজন জঙ্গল আমাজন নদীর মধ্যেই এটি অবস্থিত। তিলকারে কবিগুরুটা রবীন্দ্রনাথ ঠাকুরই ছিলেন। আমাজন জঙ্গলের উচ্চতা প্রায় 300 ফুট 90 মিটার। আমাজনাস শহরটি আমাজন জঙ্গলের সবচেয়ে বড় শহর বলে উল্লেখিত। আমাজন জঙ্গলে প্রায় 10 লাখ প্রজাতির জীববৈচিত্র্য বসবাস করে। আমাজন জঙ্গল কোকাস দ্বীপে ছড়িয়ে পড়েছে। আমাজন জঙ্গল বন্যা ও সমৃদ্ধ বন্যার জন্য পরিচিত হয়েছে। আমাজন জঙ্গলের মাটির ধরন প্রধানত ল্যাটেরাইট মাটি হিসাবে ধারণ করা হয়। আমাজন জঙ্গলের সবচেয়ে বড় বৃক্ষ হচ্ছে গামারোপা বৃক্ষ। আমাজন জঙ্গলে প্রায় 10,000 বৃক্ষগুলি আছে। আমাজন জঙ্গলের বৃক্ষগুলির মধ্যে সর্বাধিক প্রচুর ব্যাপারে পর্যায়ক্রমে ব্যালসাম বৃক্ষগুলি রয়েছে। আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি পাওয়া যায় মাকাও কাপচুনি মারমুশ। আমাজন জঙ্গলে জিন গাছ, ভ্যাম্পায়ার, টাইগার, অ্যানাকন্ডা প্রাণীগুলি খুবই বিপজ্জনক বিশিষ্ট। আমাজন জঙ্গলে খুবই বিখ্যাত মাছগুলি যেমন পিরিনিয়া মাছ, পিরারুকা মাছ, অরাপাইমা একমারা প্রভৃতি। আমাজন জঙ্গলে প্রায় 600 প্রজাতির প্রাণী আছে যারা খুবই বিপজ্জনক প্রাণী, বিষাক্ত প্রাণী। আমাজন জঙ্গলে প্রায় 250 প্রজাতির পরীক্ষায় পাস করেছে, যা সবার আগে পাস করেছে প্রাণীগুলো প্রজাতি। আমাজন জঙ্গলের মাঝখানে কয়েকটি সাবান ভালু প্রাণীর উপস্থিতি কম আছে। আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি প্রাণীগুলি ছড়ায়। আমাজন জঙ্গলে জিরাফ, নেত্রহীন তিতি, টাকিনি প্রাণীর ওপরে বিস্তার লাভ করেছে। আমাজন জঙ্গলের সবচেয়ে বেশি চলমান প্রাণী কাপুচিন মারমুশ। আমাজন জঙ্গলের প্রাণীগুলির মধ্যে সর্বাধিক প্রাণীর সংখ্যা রয়েছে
কোন শ্রেণীতে, সেটা হচ্ছে ছাড়া পাখির সংখ্যা সবচেয়ে বেশি। ছাড়া পাখি আমাজন জঙ্গলে মুদ্রা রাক্ষস প্রাণীর দ্বারা জঙ্গলের বাতাস কিন্তু প্রতিরোধ করা হয়। আমাজন জঙ্গলের মধ্যে প্রাণীর শ্রেণীতে প্রায় 250 প্রজাতির উপস্থিতি অতিরিক্ত অধিক। আমাজন জঙ্গলে বিভিন্ন ধরনের প্রাণীগুলি একসাথে থাকতে পারে, কারণ সেখানে বিভিন্ন আহারের উপযুক্ত পরিবেশ রয়েছে। আমাজন জঙ্গলের মাধ্যমে জলাবদ্ধতা নিয়ন্ত্রণ করার জন্য সেখানে অবিশ্বাস্য পরিমাণে কার্বন সংযোজন করা হয়। আমাজন জঙ্গলে বাসের মাধ্যমে মানবদের রোগ চিকিৎসা করা হয়। আমাজন জঙ্গলে প্রাণীগুলির মাধ্যমে ঔষধিক গুণ ধারণ করা হয়, যেমন কার্ডিয়াম, মিসমাসক এবং অক্কার। আমাজন জঙ্গলের প্রাণীগুলি সংরক্ষিত থাকা দরকার, কারণ তারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাজন জঙ্গলে প্রাণীগুলি কেন সংরক্ষিত হওয়ার প্রয়োজন আছে? কারণ তারা অসংখ্য পুরাতন অপরিবর্তনশীল জীবন পদ্ধতির উপর নির্ভর করে বেঁচে আছে। আমাজন জঙ্গলে কোন প্রাণীর উপস্থিতির মাধ্যমে পরিবেশের সমস্ত প্রকৃতির স্থায়িত্ব রয়েছে? আমাজন জঙ্গলে সবচেয়ে বেশি আবাসিক সম্পদ রয়েছে কোন ধরনের? এইসব প্রশ্ন তোমাদের আসতেই পারে। তবে আমাজন জঙ্গলের মধ্যে কোন প্রাণী বাতাস করে পচন প্রক্রিয়ার মাধ্যমে মানব দেহে? এসব প্রশ্ন তোমাদের মধ্যে আসতেই পারে। দেখো, এই ছিল আজকের প্রশ্ন উত্তর পর্ব আমাজন জঙ্গল সম্পর্কে। আশা করি তোমাদের কিছু আমাজন জঙ্গল সম্পর্কে জ্ঞান এসেছে। অবশ্যই যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।